হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহিনুর। আজ আমি আপনাদের মাঝে একটি নতুন কন্টেন্ট নিয়ে এসেছি, যে কন্টেন্টটি আসলে হবে আপনাদের জন্য অনেক হেল্পফুল। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকে আমি পরিচিতি করাবো আসলে স্যামসাংয়ের অনেক প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলি আপনাদের হয়তো আসার সুযোগ হয় না, শোরুমগুলিতে ভিজিট করার সুযোগ হয় না। আমি আজকে জাস্ট দেখাবো যে আজকে স্যামসাংয়ের কী প্রোডাক্ট আপনারা পাবেন। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নিচে কমেন্ট বক্স থাকবে, সেই কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আপনাদের কমেন্টসগুলি লিখবেন এবং তার উত্তর দেওয়ার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করব। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে আমি প্রথমে আমাদের স্যামসাংয়ের যে ডাবল ডোর আছে, ডাবল ডোরগুলি দিয়ে শুরু করছি। যেহেতু আপনার এখন ঈদের বাজার, কোরবানির সময়, তাই আমি আজকে ফ্রিজ থেকে শুরু করছি। আমাদের একটা গ্লাস ডোর স্যামসাংয়ের নতুন মডেল এসেছে, নিউ অ্যারাইভাল। এটা মডেলটা হচ্ছে RS72501112G। আমি ভিতরটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ভিতরটা হলো এই যে, এই পাশটা হলো পুরোটাই নর্মাল আর এই পাশটা হলো পুরাটাই ডিপ। এটা একটি মডেল, আর আরেকটা মডেল হচ্ছে আমাদের RS74। দেখছেন নিশ্চয়ই, আপনারা দেখতে পাচ্ছেন। এটার সঙ্গে এখন বর্তমান ফ্রি গিফট আছে। প্রতিটা স্যামসাংয়ের প্রতিটা ফ্রিজের সঙ্গে একটা করে গিফট বক্স আছে। এটাতে ওয়াটার ডিসপেন্সার আছে। আমি ভিতরটাতে এবার দেখিয়ে দিই ভিতরটা কীরকম হবে। আমি এই ফ্রিজের ভিডিও একটি আপনাদের মাঝে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। এটাতে হচ্ছে ডিসপেন্সার আছে, ওয়াটার ডিসপেন্সার। এটা বরফ কুচি করা যায়, ঠান্ডা পানি করা যায়, সব ফ্যাসিলিটিস আছে। আপনারা যারা প্রিমিয়াম প্রোডাক্ট খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা লুকিংটা অনেক গর্জিয়াস। এটা কিন্তু ডাবল ডোর। এবং আরেকটা এবার নেক্সট যেটা দেখাবো, এটা হলো RS72। এই ফ্রিজটা অনেক পপুলার, একটা ভালো ফ্রিজ। এটা আমাদের সবচেয়ে স্যামসাংয়ের বেশি চলে এই মডেলটি, RS72। হ্যাঁ, এই পোর্শনটা গোটাটাই হলো নর্মাল। এই পোর্শনটা পুরোটাই ডিপ। এটার হলো দুটা কালার আছে। এটা একটা হলো সিলভার কালার, এটা হলো সিলভার কালার। দেখে নিন, আমি প্রাইসটাও সঙ্গে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। আর এটারই আরেকটা মডেল আছে, যেটা হলো এই মডেলটা। এটা হলো RS72B4। এটা কিন্তু আপনার কালারটা ব্ল্যাক টাইপের কালার, হালকা র্যাশ আছে। আর এটা হলো 3 ডোর। এটা 3 ডোর। এই ফ্রিজটা খুবই ভালো। ভিউয়ার্স, এটা হলো মডেলটা হচ্ছে RS73। এটা 3টা ডোর। এটা আপনি দেখেন, আমি দেখাই দিই। নিচে বক্স রাখা আছে, সেই জন্য আমি নিচে যেতে পারছি না। এর কালারটা অনেক সুন্দর এবং দেখতেও অনেক ভালো। নিচের একটা ডোর আছে, পাশে একটা ডোর আছে। এটা এই পাশটা গোটাটাই হলো ডিপ চেম্বার। আমি নেক্সট ফ্রিজে যাই। এখন আমাদের এই মডেলটা আছে RZ। এটাও খুব পপুলার একটা ফ্রিজ। যারা আপনার বাসায় পুরোটাই নর্মাল খুঁজছেন তাদের জন্য খুবই ভালো এই ফ্রিজটা। দেখেন, এটা হলো RS99 আর এটা হলো RZ32। তো এই নর্মাল যেটা আছে এটার মডেল হলো RR39। এই দেখুন ভিতরের পোর্শনটা দেখতে কেমন। আর এটা হলো RZটাও আমি দেখাই। এটা পুরোটাই ডিপ, এটা পুরোটাই ডিপ। দেখুন, এখানে আপনার পানি দিতে পারবেন। পানি দিলে এইভাবে দেওয়ার পর এইভাবে লক করে নিচে আপনার কি করবেন, যখন ডাইস হবে তখন এই অপশনটা আপনার প্রেস করলে ডাইস নিচে পড়বে। তারপর ডাইসটা আপনার কি করবেন, এইখানে এটা প্রেস করলে নিচে চলে আসবে। তারপর আপনার এখান থেকে ডাইসটা নিতে পারবেন। এবং এটা পুরোটাই আলাদাভাবে ড্রয়ার আছে।
মাছ গোস যেভাবে ইচ্ছা আপনারা রেখে দিতে পারেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা একটা আলাদা আর এটাও একটা আলাদা, এটা মাঝখানে গ্যাপ আছে। আপনারা চাইলে অনেকে দুইটা একই সঙ্গে নিয়ে আপনারা রেখে দিতে পারেন, পুরা একটা নর্মাল একটা পুরা একটা ডিপ। আচ্ছা, এরপর আমি আসছি আমাদের যে আরও একটা প্রিমিয়াম প্রোডাক্ট আছে, সেটা হলো RT65। এটার প্রাইসটাও দেখে নেন এবং মডেলটাও দেখে নেন। এবং এখানে সামনে ডিসপ্লে আছে, অপারেটিং সিস্টেমটা সামনেই। এটা উপরেরটা হলো ডিপ, নিচেরটা হলো নর্মাল। আমি দেখিয়ে দিচ্ছি। এটা দুটা কালার হয়, এটা হলো ব্ল্যাক আর এটা হলো পাশে একটা সিলভার, সেম কালার সিলভার হয়। আচ্ছা, আর আরেকটা হলো এটা নেক্সটটা যাই আমি, নেক্সট হলো RT56। এটাও বাহিরে অপারেটিং সিস্টেম, এটা ডিপ পোর্শন। আর এটা হলো নর্মাল, নিচে ভেজিটেবল বক্স আছে। এবার নেক্সট ফ্রিজে যাই, RT56। আপনার RT56 এই যে কালারটা আপনারা প্রথমে দেখালাম, এটা কিন্তু পার্পল বলে, পার্পল কালার। আর এটা হলো সিলভার কালার। একই রকম, একই ক্যাপাসিটি। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 551 লিটার। এবার আমি দেখাচ্ছি RT47। এবার বাইরে ডিসপ্লে আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভালো করে দেখে নেবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ঘরে বসে আপনারা বুঝতে পারবেন আসলে কোন মডেলটি কেমন। নেক্সট হলো এটাও RT47 বাট কালার আলাদা। এটা হচ্ছে পার্পল কালার, ক্যাপাসিটি একই, এটা 465। প্রিভিয়াস যেটা দেখালাম ওটাও 465, এটাও 465। তারপরে ভিতরটা দেখিয়ে দেই। ভিতরটা হলো উপরে দেখেন ডিপ পোর্শন, আর এই হলো নর্মাল পোর্শন। এবার আমরা যাব একটা গ্লাস ডোর স্যামসাংয়ের, সেটা হলো যে RT42। RT42 সামনেটা দেখেন ব্ল্যাক, পুরোটাই গ্লাস, টেম্পার্ড গ্লাস করা। উপরের পোর্শনটা ডিপ চেম্বার, নিচেরটা হলো নর্মাল। নেক্সটে আসছে RT39। RT39 সামনের ফ্রন্টে দেখতে এরকম, মাঝখানে একটা শেড আছে এসএসের, উপরের ডিপ চেম্বার, নিচে নর্মাল। এবং এই ফ্রিজগুলি সবগুলোই কিন্তু ইনভার্টার টেকনোলজি। স্যামসাং আমাদের সবগুলোই ইনভার্টার টেকনোলজি ইউজ করে এবং এর টুইন কুলিং সিস্টেম। আমাদের ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু টুইন কুলিং সিস্টেম, এক চেম্বার থেকে আরেক চেম্বারে কোনো খাবারের গন্ধ যাবে না। আচ্ছা, এখন আমি যাচ্ছি RT37 আমাদের মডেল। RT37 আপনারা দেখে নেন মডেলটা এবং বাইরের ডিসপ্লেটা, বাইরের থেকে কন্ট্রোল করতে পারবেন কুলিংটা। এটা হচ্ছে পার্পল কালার আর এটা হলো ব্ল্যাক কালার। আমি ভিতরটা দেখাই যে RT7 দেখতে কেমন। ভিতরটা এই যে উপরে হলো জিপ, এটা হলো নর্মাল। এটা হলো ব্ল্যাক। RT37। আচ্ছা, সেম ক্যাপাসিটি, একই ক্যাপাসিটি। এটা হলো 345 লিটার।
345 লিটার। আমি এবার দেখাবো RT34। RT37 এর পরেই যেটা আসে RT34। RT34 এই যে RT34, এটা হলো সিলভার কালার RT34। জাস্ট স্যামসাংয়ের যে মডেলগুলি আছে মোটামুটি সিমিলার, একই রকম দেখতে। RT37 বলেন, RT34 বলেন, হ্যাঁ, এই সবগুলি একই রকম, ক্যাপাসিটি জাস্ট কম বেশি। ভিতরটা দেখবেন। 34-এর আমাদের অনেক কয়টা কালার আছে, আমরা 4টা কালার আমরা দিতে পারবো। একটা হলো সিলভার কালার, যে কালারটা আমি দেখাচ্ছি, তারপরে আপনার এই পার্পল কালার, এই পার্পল কালারটা আমি দেখালাম। এছাড়া আছে ব্ল্যাক আছে, এবং আর একটা আছে ডিএক্স কালার, যে কালারটা হলো এই কালার, এটাকে ডিএক্স কালার বলা হয়। এটার ক্যাপাসিটি কিন্তু 321 লিটার। 321 লিটার। ঈদে আপনাদের কোরবানির জন্য অবশ্যই অনেকে চিন্তা করছেন যারা, যে ভালো একটা ফ্রিজ কিনবেন, অবশ্যই আপনারা স্যামসাংয়ে আসতে পারেন এবং স্যামসাংয়ে এসে এই প্রোডাক্টগুলি দেখে চয়েস করতে পারেন এবং নিশ্চিন্তে নিতে পারেন। আমি 37-এও যে আগে দেখিয়েছি, 37-এর কিন্তু এই কালারটা আমরা দিতে পারবো, ডিএক্স কালার। তারপরে আমাদের আরেকটা আছে, যারা ছোট ফ্রিজ খুঁজছেন তাদের জন্য, তারা হচ্ছে RT29 ফ্রিজটা নিতে পারেন। RT29, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ফ্রিজটা অনেক সুন্দর, লুক্রেটিভ। আমি ভিতরটা দেখিয়ে দেই। উপরের ডিপ চেম্বার, নিচে নর্মাল। এর থেকেও একটা ছোট আছে ক্যাপাসিটি, এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 275 লিটার। আমাদের আরেকটা আছে নো ফ্রস্টের মধ্যে লাস্ট মডেল, যেটা হলো RT27, সেটার ক্যাপাসিটি হলো 253। আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এটার বর্তমানে আমরা দুটো কালার দিতে পারবো। এই হলো আপনার 253 লিটার RT27। RT27 253 লিটার। এটা দুটো কালার, একটা হলো পার্পল কালার আর একটা হলো সিলভার কালার। এই যেটা আমি ভিতরটা দেখাই। এখানে একটা বরফের ট্রে আছে, আর এইখানে যেটা দেখছেন আপনারা, এটা কিন্তু আপনার কুলিং প্যাক। এটা হলো 12 ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে। আর স্যামসাং যে গ্লাসগুলো ইউজ করে ভিতরে, এই প্রতিটা গ্লাস হলো টেম্পার্ড গ্লাস। 150 কেজি ওয়েট ক্যাপাসিটি আছে। ভিউয়ার্স, এখন আমার নো ফ্রস্ট ফ্রিজগুলি সবগুলি দেখানো হয়েছে স্যামসাংয়ের, মোটামুটি যা যা ছিল সবগুলি। তার মধ্যে আমি মাঝখানে একটা জিনিস বলে নেই, ডাবল ডোরের ক্যাপাসিটিগুলি আমি বলি নাই। তো ডাবল ডোরের যে ক্যাপাসিটি আছে, যে আমাদের যেটা দেখিয়েছিলাম RT72, সেটা কিন্তু আপনার 700 লিটার ক্যাপাসিটি। দেখেন 700 লিটার ক্যাপাসিটি। তো 700 লিটার ক্যাপাসিটি, হিউজ ক্যাপাসিটি, আপনারা এটা নিতে পারেন। আর এটা হলো 647 ক্যাপাসিটি RS72। মোটামুটি 700 ক্যাপাসিটি সবগুলি। যেমন RS72, এটা কিন্তু আপনার যেটা গ্লাস ডোর দেখিয়েছিলাম, এটাও কিন্তু 700 ক্যাপাসিটি। ভিউয়ার্স, আমাদের যারা আছেন যে অনেক ছোট এবং কম রেঞ্জের খুঁজছেন, তাদের জন্য একটা ফ্রিজ আমি দেখাই। সেই ফ্রিজটা হলো ফ্রস্ট ফ্রিজ। স্যামসাং একটা ফ্রিজেই মাত্র ফ্রস্ট ফ্রিজ করে। সেই ফ্রিজটা হচ্ছে এই ফ্রিজটা। ইতিপূর্বে এটার আমি কন্টেন্ট দিয়েছি। এটার মডেলটার নাম হচ্ছে RB21। এটা একটা পপুলার ফ্রিজ, অনেক রেঞ্জে কম। আপনারা যদি চান এটাও নিতে পারেন। যাদের ইলেকট্রিসিটি প্রবলেম, যারা অনেক কি বলে ফ্যামিলি ছোট, তারা এটা নিতে পারেন। এটা উপরে হচ্ছে নর্মাল আর নিচে ডিপ। এটা আলাদাভাবে ড্রয়ার সিস্টেম আছে। মাছ আলাদাভাবে, গোছ আলাদাভাবে রাখতে পারেন। সিজনাল ফলের কি বলে ব্লেন্ড করেও রাখতে পারেন। লং টাইম ধরে স্টোরেজ করে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। আর বর্তমানে আমাদের ঈদের সময়ে যারা কোরবানির আগেই আপনারা ফ্রিজ নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্যামসাং নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। সার্ভিস অনেক বেটার। আমাদের টোল ফ্রি নাম্বারে কল করে সার্ভিস নিতে পারেন। 24 আওয়ার্সের মধ্যে সার্ভিস চলে যাবে আপনার বাসায়। এছাড়া সবগুলি ডিজিটাল ইনভার্টার, সো বিদ্যুৎ খরচ নিয়েও চিন্তা করার কোনো কারণ নাই। খুব লো কস্টে আপনার বিদ্যুৎ খরচ করে স্যামসাং।
তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমি একটু ফ্রিজের এখন ব্যাক পার্টটা একটু দেখাই যে আসলে এগুলি ব্যাক পার্টটা কীরকম দেখতে। এগুলি কিন্তু সব ডাবল ডোরের ব্যাক পার্ট দেখাচ্ছি আপনাদের। আর এই যে এই ফ্রিজগুলি দেখছেন, এগুলো হচ্ছে আসলে ডাবল ডোর না, এগুলো হচ্ছে 27, 29 এরকম। আমাদের কম্প্রেসরগুলি এরকম থাকে ছোট ফ্রিজগুলি। আর যেগুলি ডাবল ডোর, পিছনের কম্প্রেসর আপনারা দেখতে পারবেন না, সব কিছু ব্লক করে দেওয়া থাকে। ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সময় আপনারা দিয়েছেন, এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ আপনাদের জানাচ্ছি। আমার ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।